দেখুন আজকে নিয়েছি হচ্ছে বাজাজ ফরেস্ট চ্যাম্পিয়ন। দেখুন প্রবলেম, স্টার্টিং প্রবলেম হচ্ছে। আর প্রবলেমটা হচ্ছে এখানে তেলটা ছাড়লে দেখুন কার্বোরেটর দিয়ে হরার করে তেলটা পড়ে যাচ্ছে। আমি তেলটা ছাড়লেই দেখুন তলা দিয়ে তেল আসবে, কার্বোরেটর দিয়ে তেল পড়বে। দেখুন ভালো করে ফলো করুন। দেখুন এখানে তেল আসছে, দেখতে পাচ্ছেন তেল পড়ছে। এই যে এটাকে আমি সলভ করব, করে আপনাদেরকে দেখাবো। দেখুন চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি পুরো কার্বোরেটরটাকে খুলে নিয়েছি। আমি কার্বোরেটরটাকে পুরো খুলে নিয়েছি। কার্বোরেটরটাকে আমি কমপ্লিট করে এখানে লাগাবো। কার্বোরেটর খুলে নিয়েছি, আমি কিছু দেখাচ্ছি না, আমি সব বলে দেবো। কার্বোরেটর পুরো খুলে আমি বাইরে বার করে নিয়েছি। কার্বোরেটরের এখানে দুটো নাট আছে, খুলবো। একটা ফ্লোট আছে, ফ্লোট পিন আছে। ফ্লোট পিনটাকে খুলে আমি সলভ করে এখানে দেখাবো তেলটা কেন পড়ছে। দেখুন আমি এবার কাজটা শুরু করছি। দেখুন কার্বোরেটর আমি পুরো খুলে নিয়েছি। দেখুন কার্বোরেটরের মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি কি থাকে। দেখুন এখানে দেখুন একটা বড় জেট রয়েছে, এখানে একটা স্লো জেট আছে, আর এখানে ফ্লোট পিনটা আছে। এখান থেকে আমি ফ্লোট পিনটাকে বার করবো, বার করে দেখব তেল কেন পড়ছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখবেন দেখুন আমি ফ্লোট পিন সব হাতে বার করে নিয়েছি যে, আর কার্বোরেটর থেকে আমি ফ্লোট পিন বের করে নিয়েছি হাতে। আমি এবারে দেখব কেন তেলটা পড়ছে। দেখুন আমি ভালো করে কার্বোরেটরকে পরিষ্কার করে নিয়েছি। আশা করি তেল আর পড়বে না, কারণ কার্বোরেটরের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকলে তেল অনেক সময় ওভারফ্লো পড়ে, অনেক সময় ফ্লোট থেকে পড়ে, কিন্তু ফ্লোট ভালো আছে। আমি কার্বোরেটর এখানে যে ময়লা ছিল বাড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার নেওয়ার গাড়ি স্টার্টের প্রবলেম দিচ্ছে, এই ময়লার জন্যই দিচ্ছিলো। আমি দেখুন গাড়িটাকে ফিটিংস করছি, কিন্তু ট্রেনে তোলার সময় ওরিংটা বড় হয়ে যায়, কিন্তু এই ওরিংটা আমি লাগাবো, সেটাকে শর্ট করে লাগাতে হবে। দেখুন লাগিয়ে আমি তেল ছেড়ে দিয়েছি। দেখুন এখন আমার তেল পড়ছে না, পুরো লাগিয়ে কমপ্লিট করে তেল ছেড়েছি, তেল পড়ছে না। অনেকবার কিক করেছে গাড়িটায়, সেই জন্য গাড়ি স্টার্টটা ট্রাবল দিচ্ছে। আমি প্লাগটাকেও সেই জন্য খুলে এখান থেকে পরিষ্কার করে দিয়ে স্টার্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে, গাড়ির অবস্থা খুবই খারাপ। দেখুন স্টার্ট হয়ে গেছে, তেল পড়া বন্ধ হয়ে গেছে। দেখুন আমি আরেকবার স্টার্ট করছি গাড়ি। ক্লাস প্লেটও খারাপ আছে গাড়ি।